আজকের গল্প নিশিরাতের ট্রেন। গল্প রচনায় তুতুল মণ্ডল। শুরু হচ্ছে নিশিরাতের ট্রেন। দূর থেকে শোনা গেল ট্রেনের হুইসেল। শেষমেশ পাক্কা 4 ঘন্টা দেরির পর অপেক্ষার অবসান। আর নয়তো আর 1-2 ঘন্টা এই জমকালো জরাজীর্ণ স্টেশনে শীতের রাতে নির্জন বসে থাকলে উপসংহারটা হয়তো সাংঘাতিক হতো। দূরে দেখা গেল গাঢ় লাল আলো দানবের মতো এগিয়ে আসছে। কেন যে এই ধুলুইহাটিতে এলাম? যত বিপদ যেন ধুলুইহাটির প্রতিটি আনাচে কানাচে দাঁত বের করে অট্টহাস্য করছে আমার এই বর্তমান অবস্থা দেখে। একে তো বোনপুর অন্নপ্রাশনে খেটন দিয়ে কোনো রিক্সা পেলাম না, তার উপর আবার 2 ক্রোশ পথ পায়ে হাঁটা। রিক্সা পেলে হয়তো 7টার ট্রেনটার দিব্যি পেয়ে যেতাম। শেষ ট্রেন ছিল 9:17। সামনে রেলপট্টিতে কোনো গোলযোগ হওয়ায় 4 ঘন্টা বাদে এই সবে এসে হাজির। একে তো শীতের রাত, তারপর প্রায় 12:30 বাজে। ট্রেনটা স্টেশনে এসে থামতেই পুঁটলি তুলেই প্রথম দিকের 3টে বগির পরের বগিতে উঠে পড়লাম। হাত পা যেন প্রবল হিমে পূর্ণ যন্ত্রের কলকবজার মতো অনড় হয়ে গেছে। কামরায় উঠে দেখলাম এই কামরাটা পুরোই ফাঁকা, কোনো জনমানবের চিহ্নই নেই। না থাকাই স্বাভাবিক। আমার মতো বিপাকে না পড়লে কোন আহাম্মক এই হিমকাতর মাঝরাতে রেলযাত্রা করবে? ডান দিকের একটা বন্ধ জানালার নিকটে গুটিসুটি মেরে চাদর মুড়ি দিয়ে বসলাম। কামরার বাতিটা প্রথমে লক্ষ্য করিনি, কেমন যেন বিকট ভাবে জ্বলছে। 2 সেকেন্ড জলে অকস্মাৎ বন্ধ, আবার চিরিত করে হঠাৎ জ্বলে ওঠে। বোধহয় লুজ কানেকশন। শুরু থেকেই তো শরীরে কিসের একটা আতঙ্ক অবস্থান করছিল। তারপর আবার ট্রেন কামরার এই বিদঘুটে পরিবেশ শুরু থেকেই ভাবতে বাধ্য করল। রিক্সা না পাওয়া, পায়ে হাঁটা, ট্রেন লেট, নির্জন কামরা, এগুলো যেন এক সুরে গাথা। মনে হলো এগুলো ক্রমানুযায়ী আমার ললাটে ঘনিয়ে এসেছে কতকটা পৈশাচিক ভাবে। কেন যে মনটা কুড়াতে লাগলো কোনো আসন্ন আতঙ্কের অপেক্ষায়, যেন আমি এক পথিক রাত্রিপুরীর হিমায়ন নিশুতিতে অপেক্ষা করছি। ভাবতেই সারা শরীর আমার একবার ধর্মর করে কেঁপে উঠল। আরো গুটিসুটি হয়ে বসলাম। মিনিট 15 চলার পর পরবর্তী স্টেশন পাশাহাটিতে এসে গাড়ি থামল। একটু তন্দ্রা এসেছিল। পথ হাঁটার ক্লান্তি আর শীতের আমেজের জন্যই হবে হয়তো। একটা মৃদু ঝাঁকুনিতে তন্দ্রা কেটে গেল। ট্রেনটা পাশাহাটিতে থেমেছে। একটু পরে আবছা কুয়াশা ও ঘন অন্ধকারে দেখতে পেলাম এক ব্যক্তি ধীর গতিতে আমার কামরাতেই উঠল। গাড়িতে উঠতেই কিছু সময় স্থির থাকলো, তারপর হয়তো আমার দিকেই তাকালো এবং কামরার দরজার কাছে তার চাদর মুড়ি দিয়ে বসে পড়ল। আমি ভাবলাম হয়তো কোনো ভিখারি বা হকার হবে হয়তো। কিন্তু কামরাতে এত সিট খালি থাকতেও নিচে বসলো কেন? তাজ্জব ব্যাপার তো। কামরার লাইটটা সমানভাবে তখন জ্বলছে আর নিচ্ছে। কি একটা ভাবতেই বুকের ভেতর ধড়াস করে উঠল। চোর ডাকাত নয় তো? অবশ্য আমার কাছে তেমন কিছু নেই। পুটলিতে শুধু একটা বোনের বাড়ি সংলগ্ন মেলা থেকেই
পুটলিতে শুধু একটা বোনের বাড়ি সংলগ্ন মেলা থেকে কেনা ছোট্ট এক হনুমানের মূর্তি মায়ের জন্য নিয়ে যাচ্ছি। কিছু মূল্যবান না থাক, প্রাণটা তো আছেই। নানা কতক ভাবতে ভাবতে আবার ঘুমিয়ে পড়লাম। হঠাৎ কতক পরে জানি না একটা মৃদু সুরে ঘুমটা চটে গেল। কোথা থেকে যেন সুরেলা বাঁশির সুর ভেসে আসছে। না না, বাঁশির সুর নয়, মাওতার গান। ট্রেনের গতিময় আওয়াজ ও হুইসেলের মধ্যে থেকেও প্রকট ও তীক্ষ্ণ মিষ্টি। হঠাৎ আচ্ছন্নতা কেটে গেল। মাওতার গানের আওয়াজ আর কোথা থেকেও নয়, আসছে আমার কামরার দরজার কাছে বসে থাকা ওই অজানা ব্যক্তিটির কাছ থেকে। তবে কি সেই মাঝরাতে মাওতার গান বাজাচ্ছে? কিছু সময়ের মধ্যে এই মিষ্টি মাওতার গানের সুর আমার মস্তিষ্কের এক একটি শিরা পেশিকে মূর্ছিত করে দিতে লাগলো। যেন মহুয়া ফুলের সুগন্ধি তরল পান করেছি। আমি ওই সুরে আচ্ছাদিত হয়ে পড়ছি। মাথা ফেটে যাচ্ছে। আমি পাগল হয়ে যাব, মাতাল হয়ে যাব। তখন আর কোনো শব্দ আমার মর্মকে স্পর্শ করছে না। শুধুই সেই মাওতার গানের সুর, শুধুই সেই সুর। হঠাৎ ব্যক্তিটি উঠে দাঁড়ালো। আবছা মাতাল চোখে দেখলাম তার বাঁ হাত দিয়ে সে তার ঠোঁটে মাওতার গানটি ঘষেই চলেছে, আর ডান হাত দিয়ে আমার দিকে ইঙ্গিত করে আমাকেই, হ্যাঁ হ্যাঁ, আমাকেই ডাকছে। মাওতার গানের সেই মিষ্টি ধ্বনি ত্বরান্বিত হয়ে আমার কানের কাছে এসে যেন বলে যাচ্ছে, আমার কাছে আয়, আমার সাথে আয়, আয়, আমার সঙ্গে জড়িয়ে আয়। আমি আর নিজের স্থানে স্থির থাকতে পারছি না। আমাকে যেতেই হবে তার সাথে, ওই অজানা সুরের সাথে, ওই অজানা ব্যক্তির সাথে। না, আমাকে যেতেই হবে, আমাকে যেতেই হবে। কিন্তু কেন? আমি নিজের স্থান থেকে উঠতে পারছি না। আমার পা দুটো যেন অবশ হয়ে এসেছে। আমি শত চেষ্টা সত্ত্বেও যেতে পারছি না। তখনও সেই সুর, সেই ধ্বনি আমার কানে এসে বলে যাচ্ছে, আমার সাথে আয়, আয়, আমার সঙ্গে জড়িয়ে আয়। হঠাৎ এক ভয়ঙ্কর দৃশ্য। পরিচয়হীন ব্যক্তিটি চলন্ত ট্রেন থেকে লাফ দিয়ে নিচে পড়ে গেল। সে কি বিভৎস দৃশ্য! আমার সারা শরীর হিম কঠিন হয়ে পড়ল। ধীরে ধীরে আমি মূর্ছা গেলাম। তখনও সেই মাওতার গানের শব্দ আমার কানে আসছিল, কানে আসছিল। আমার গন্তব্য স্টেশনে ট্রেন এসে পৌঁছালো রাত 3টে নাগাদ। জ্ঞান ফিরল। স্টেশন থেকে নেমেই আমি আমার চোখে মুখে জল দিলাম। তারপর শয্যায় স্টেশন মাস্টারের ঘরে গিয়ে উপস্থিত হলাম। সে তখন ঘুমাচ্ছিল। ডেকে তুললাম। ব্যক্তিটি পুরো বলল, কি হয়েছে বাবা? আমি আমতা আমতা করে বলতে লাগলাম, একটা
একটা লোক, হ্যাঁ হ্যাঁ, আমার কামরাতেই উঠেছিল। একটা লোক মাউথার গান বাজাচ্ছিল, আমার কামরাতে উঠেছিল পাশাহাটি থেকে। কি সুন্দর সুর! মানুষ মানুষ আকর্ষণ করে। হঠাৎ হঠাৎ চলন্ত ট্রেন। কথা সম্পন্ন হওয়ার আগেই বৃদ্ধ স্টেশন মাস্টার বললেন, কি স্টেশন? পাশাহাটি? বুঝেছি বাবা, তুমি সেলিম ভিখারির পাল্লায় পড়েছিলে বাবা। তোমার ভাগ্য ভালো যে তুমি বেঁচে ফিরেছ। 20 বছর আগে এই সেলিম পাশাহাটি স্টেশনে ট্রেনে কাটা পড়ে। তারপর থেকে তার মাউথার গানের সুর কত মানুষের প্রাণ যে ভিক্ষা করেছে তা ধারণার বাইরে। কথাটা শুনতেই আমার রক্ত হিম হয়ে গেল। তবে কি আমার সঙ্গে হনুমানের বিগ্রহ থাকায় আজ আমি প্রাণে বেঁচে গেলুম? মনে মনে বজরং বলীকে স্মরণ করলাম এবং একবার বলে উঠলাম, জয় বজরং বলী। শেষ হলো আজকের গল্প, নিশিরাতের ট্রেন। গল্প রচনায় তুতুল মণ্ডল, সমগ্র পরিকল্পনা এবং পরিচালনায় আবির এবং অমিত। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেল ব্রাইট লাভকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন আরও গল্প এবং ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটিতে প্রেস করবেন।